আসসালামু আলাইকুম। কেএলএস স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল আপনাদের কাছে আমাদের মাস্টার ক্লাসের আরো কিছু অংশ নিয়ে আমরা তুলে ধরবো। তো চলে আসেন, আমরা একটা মাদারবোর্ড হাতে নিলাম। এই মাদারবোর্ডের যতগুলো ফাংশন আছে, শুধু এই মাদারবোর্ড বলে কথা নয়, যতগুলো আমাদের ইলেকট্রনিক্সের ল্যাপটপের যতগুলো সার্কিট আছে, যতগুলো ল্যাপটপ আছে, যতগুলো মডেল আছে, প্রত্যেকটা মডেলের সার্কিটে কি কি সাপ্লাই লাগে, কি কি টার্মিনাল এখানে পাওয়ার টার্মিনাল আছে, সেগুলাই এখানে সবগুলো ফাংশনাল দেওয়া আছে। তো চলেন আমরা এখানে লিখে আমরা এরপর আমাদের মাস্টার ক্লাসের কিছু অংশ আমরা দেখাবো। তাহলে শিক্ষার্থী বন্ধু আসেন আমরা একটু নোটেট করি যে আমাদের অল ল্যাপটপ পাওয়ার সাপ্লাইটা আমরা দেখব। অল ল্যাপটপ পাওয়ার সাপ্লাইটা আমরা দেখব কি কি আছে। কমনটা পাওয়ার সাপ্লাই কি কমন যেগুলো আমার থাকবেই একটা মাদারবোর্ডের ভিতরে। আমরা যদি একটা মাদারবোর্ড নেই, এই একটা মাদারবোর্ডের ভিতরে আপনারা এখানে দেখেন এ একটা কয়েল, এ একটা কয়েল, এ একটা কয়েল, এখানে অনেকগুলো কয়েল। এই কয়েলগুলো হচ্ছে পাওয়ার টার্মিনাল বা আমরা পাওয়ার সোর্স বলে থাকি। এই সোর্সগুলো কি কি হবে সেটা আমরা এখানে এখন দেখব। তাহলে আসেন শিক্ষার্থী বন্ধু, আমরা প্রথমে দেখি এক নম্বরে যে পাওয়ার সোর্সটা আমরা দিয়ে থাকি স্বাভাবিকভাবে, সেটা ব্যাটারির থেকে যদি দেই তাহলে 12 ভোল্ট হয়, এবং যদি আমরা অ্যাডাপ্টার থেকে দিই সেটা আমাদের 19 ভোল্ট অথবা 20 ভোল্ট হয়। তো এইটা হচ্ছে আমাদের এক নাম্বার পাওয়ার ইন। এইটাকে আমরা কি বলি? ভি ইন বলি। 2 নাম্বার আমরা যখন যাব শিক্ষার্থী বন্ধু, 2 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে এই 12 ভোল্ট এবং 19 ভোল্ট থেকে পরবর্তীতে যে ভোল্টেজটা তৈরি হয় আমাদের এই সার্কিটের ভিতরে, সেটা হচ্ছে যে এলডিও সেকশন বা এলডিও সাপ্লাই। এলডিও, এখন এই এলডিওটা আমরা যেটা পাই এটা হচ্ছে যে আমাদের স্বাভাবিকভাবে বেসিক্যালি প্রথম যে এলডিওটা পাই সেটা হচ্ছে 5 ভোল্ট এলডিও, অথবা এরপরে যে ভোল্টেজটা পাই সেটা 3 ভোল্ট এলডিও সাপ্লাই। দ্যাট মিনস এটা এলডিও সাপ্লাই। ওকে, এর পরবর্তীতে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে আমাদের এলডিওর পরবর্তী যে সাপ্লাইটা পাই সেটা হচ্ছে যে আমাদের কয়েলের সাপ্লাই, যেটা আমাদের কয়েল একদম স্টেপ ডাউন, যেটা আমাদের কয়েল সাপ্লাই। যেটা পাই এটাকে বলা হয় 5 ভোল্ট and 3 ভোল্ট PCU অথবা ALW অলওয়েজ। এটা হচ্ছে আমাদের পরবর্তী সাপ্লাই। এইগুলো কিন্তু আমরা এখন কিন্তু কয়েল থেকে শুরু করছি, তার মানে আমাদের এখন কয়েল, এটা হচ্ছে কয়েল, ফার্স্ট কয়েল। এখানে 2টা কয়েল আছে, 5 ভোল্টের জন্য একটা কয়েল, 3 ভোল্টের জন্য একটা কয়েল। অ্যান্ড দেন 4 নম্বরে আমরা যে সাপ্লাইটা আমরা পাবো 5 ভোল্ট 3 ভোল্টের কয়েলের পর, এরপর আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে র্যাম কয়েল। র্যাম এটাকে আমরা কি বলি? VDD-Q সাপ্লাই, কয়েল সাপ্লাই, যেটা আমরা বেসিক্যালি DDR3 এর জন্য পাই হচ্ছে যে আমরা 1.5 ভোল্ট। আর যদি আমরা DDR3L অথবা DDR4 সেগুলোর জন্য পাই আমরা তার থেকে কম। যেমন আমরা DDR4 এর কথা যদি বলি, DDR4 সেটার ভোল্টেজ পাই 1.2 ভোল্ট। এটা হচ্ছে যে আমাদের র্যাম সাপ্লাই। এর পরবর্তীতে যে সাপ্লাইটা পাই, যেই আমাদের এখানে আমাদের শুরু হয়েছে কয়েল, এখান থেকে এই কয়েল একটা, এই একটা কয়েল, এরপরে যে কয়েলটা পাই সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আমাদের 1.8 ভোল্ট সাপ্লাই, যেটাকে আমরা LVDS সাপ্লাই বলি। 1.8 ভোল্ট
সাপ্লাই, কয়েল সাপ্লাই, কয়েল সাপ্লাই। আর এই সাপ্লাইটাকে আমরা বেসিক্যালি চিপসেটের, যেহেতু পিসিএস এর সাপ্লাই, এলভিডিএস এর সাপ্লাই, যার ভোল্টেজ হচ্ছে 1.8 ভোল্ট। আচ্ছা, তারপর আমরা এটাও কয়েলের, তারপর আমরা যে কয়েলের সাপ্লাইটা পাই 6 নাম্বার, সেটা আমরা যদি দেখি 6 নাম্বারটা, এটা হচ্ছে যে আমাদের 1.05 ভোল্ট কয়েল সাপ্লাই। এই সাপ্লাইটা হচ্ছে যে আমাদের পিসিএস এর ভিসিসিপি, এই সাপ্লাইটা, এটা আমাদের ইম্পর্টেন্ট একটা সাপ্লাই, এটাও আমাদের কয়েলের সাপ্লাই। এরপরে আমরা যে সাপ্লাইটা পাই, সেটা হচ্ছে যে আমাদের 0.95 কয়েল সাপ্লাই অথবা আমাদের এমনি সাপ্লাই, যেটাকে আমরা কি বলি, এটা হচ্ছে যে পিসিএইচ এর ভিসিসিএসএ। তার মানে এ হচ্ছে যে আমাদের সাপ্লাই, আর এটাও আমাদের কয়েল হয় অথবা কয়েল ছাড়াও হয়। তো এখানে আমরা যেটা 7 নাম্বার পেলাম, এরপর হচ্ছে যে আমাদের 8 নাম্বার, যেটাকে আমরা কোর ভোল্টেজ সাপ্লাই বলি। কোর ভোল্ট, যাকে আমরা কয়েলে পেয়ে থাকি, এটা হচ্ছে যে আমাদের সিপিইউ সাপ্লাই, সিপিইউ কোর সাপ্লাই। এরপর এটা আমাদের কয়েলে। এরপর আমরা যে সাপ্লাইটা পাই, যেটা হচ্ছে যে আমাদের সিপিইউ জিএফএক্স কয়েল সাপ্লাই। এখানে আমরা যেটা পাই, এটা হচ্ছে যে আমাদের সিপিইউর যে বিল্ডিং গ্রাফিক্স থাকে, সিপিইউর বিল্ডিং গ্রাফিক্স, যেটা আমাদের জিএফএক্স বলে এই সাপ্লাইটা পাই। এই কমন আমাদের এখানে যে কয়টা আছে এখানে তো আমরা পাই, আর সাথে এই 1 নম্বরে যে 19 ভোল্ট আর 12 ভোল্ট যেটা আমরা পাই, সেখানে আমরা একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যে আমাদের চার্জিং কয়েল সাপ্লাই। তার মানে আমরা টোটাল কয়েল সাপ্লাই পাবো হচ্ছে যে এখানে আপনারা দেখেন, একটা কয়েল সাপ্লাই, দুইটা কয়েল সাপ্লাই, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই 8টা কয়েল সাপ্লাইটা আমরা যদি এখানে দেখাই, দেখেন একটু লক্ষ্য করে দেখেন, আমরা এটা হচ্ছে যে আমাদের ব্যাটারি পোর্ট, আর এই ব্যাটারি পোর্টের এটা হচ্ছে যে আমাদের কয়েল, তার মানে এটা চার্জিং কয়েল। এন্ড দেন এখানে আমাদের আরো দুইটা আমরা কয়েল পাচ্ছি, এগুলো আমরা দেখতেছি, বাট এখানে একটু মনে রাখেন। এরপর এখানে দেখেন, এই হচ্ছে যে আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট কয়েল। এটা কেন হয়েছে আমরা এখানে যারা আসবে সেটা আমরা বুঝাই বলবো যে কেন 5 ভোল্ট 3 ভোল্ট কয়েল। তা আমরা একটু লক্ষ্য করি এখানে কতগুলো কয়েল পাচ্ছি। ফার্স্ট আমাদের 1 নম্বরে যেটা আমরা পাচ্ছি চার্জিং কয়েল, এটা হচ্ছে যে আমাদের চার্জিং কয়েল। এন্ড দেন সেকেন্ড হচ্ছে যে আমাদের স্টেপ ডাউন, যেটা আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট কয়েল দুইটা, এই 5 ভোল্ট 3 ভোল্ট কয়েল দুইটা। তারপর র্যাম কয়েল, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের এই সার্কিটের জন্য যেই কয়েলটা আমাদের ব্যবহার করছে সেটা হচ্ছে যে এখানে আমাদের র্যাম কয়েল ব্যবহার করছে। আচ্ছা, এরপরে আমরা এখানে যেটা দেখতেছি 1.8 ভোল্ট, এটা আমরা এখন দেখতে যাই, এটা আমাদের এই জায়গায় যে কয়েলটা ব্যবহার করতেছে এখানে, সেখানে 1.8 ভোল্ট হচ্ছে। তারপর আমাদের 1.05 ভোল্ট আছে, এখানে আমাদের 1.05 ভোল্ট থাকবে। তারপর আমাদের এখানে বিসিসি আছে, সেটা আমাদের এই জায়গায় আমাদের বিসিসি আছে একটা ছোট্ট মোসপেট দিয়ে তৈরি করবে। এখানে আমরা দেখি ছোট্ট মোসপেট দিয়ে তৈরি করবে, বিসিসি আছে, এরকম বিসিসি আছে, ছোট্ট কোনো একটা মোসপেট দিয়ে তৈরি করবে। আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কয়েল সিপিইউ কোর ভোল্টেজ কয়েল, যেটা আমাদের এই জায়গায় আমাদের কোর ভোল্টেজ কয়েল দেখতে পাচ্ছি দুইটা এখানে আছে। এরপর আমাদের লাস্ট হচ্ছে যে গ্রাফিক্স কয়েল, এই হচ্ছে যে আমাদের লাস্ট গ্রাফিক্স কয়েল। তার মানে আমাদের টোটাল কয়েল হচ্ছে যে 1 2 3 4 5 6 7 8টা কয়েল। আমরা এখানে গণে দেখি কয়টা কয়েল, 1 2 3 4 5 6 7 8 9টা কয়েল আছে। তার মানে 9টা কয়েলের ভিতরে আমাদের একটা কয়েল হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে, যে যেটা আমাদের এখানে আমাদের যেই কয়েলগুলো আছে প্রত্যেকটা কয়েল এগুলো হচ্ছে কমন।
কিছু কিছু সার্কিট আমরা একটা কয়েল বাড়তি পাবো, একটা কয়েল কম পাবো। তো এখানে আমাদের এরকম একটা কয়েল বাড়তি আছে। তো চলেন শিক্ষার্থী বন্ধু, আমাদের এই যে এখানে যতগুলো সাপ্লাই আছে আমরা এখন আমাদের যেই মাস্টার সাবজেক্ট আছে সেই মাস্টার সাবজেক্ট আমরা এখন দেখালাম। এই হচ্ছে যে আমাদের মাস্টার সাবজেক্ট। মাস্টার সাবজেক্টের ভিতরে আমরা যদি এখানে যাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই একটা কয়েল, এখানে একটা কয়েল আছে, এটা হচ্ছে 5 ভোল্টের কয়েল, এখানে একটা কয়েল আছে, এটা হচ্ছে যে 3 ভোল্টের কয়েল। তারপর দেন এখানে আপনারা দেখেন এই 5 ভোল্ট আর এই 3 ভোল্টের কয়েল হচ্ছে এখানে, আর এটা হচ্ছে যে আমার ব্যাটারি চার্জিং কয়েল। তারপর এখানে দেখেন এটা হচ্ছে যে আমাদের র্যামের কয়েল। তারপর এখানে হচ্ছে যে আমাদের 1.8 ভোল্টের কয়েল, এখানে হচ্ছে আমাদের 1.05 ভোল্টের কয়েল, এখানে হচ্ছে যে আমাদের ভিসিসি আছে যেটা আমাদের 0.85 অথবা 0.95 কয়েল, এখানে আমাদের আছে সিপিইউ দুইটা কয়েল, আর এখানে আছে আমাদের যে জিএফএক্স কয়েল। তার মানে শিক্ষার্থী বন্ধু এই সার্কিট টোটাল এখানে যতগুলো আমরা এই মাদারবোর্ডের ভিতরে আমরা কয়েলটা আমরা দেখাইছি, এখানে যতগুলো কয়েল আছে প্রত্যেকটা কয়েল এই জায়গায় সেটিং আছে। তো প্রত্যেকটা কয়েল যেহেতু এখানে সেটিং আছে এই জায়গায় আপনাদেরকে সেভাবে আমরা ক্লাস নেব। তো আজকে আমরা যে ক্লাসটা দেখাবো সেটা হচ্ছে যে 5 ভোল্ট 3 ভোল্ট সার্কিট। এই 5 ভোল্ট 3 ভোল্ট সার্কিট, এই 5 ভোল্ট 3 ভোল্ট সার্কিটের ভিতরে ফার্স্ট আমাদের এখানে যে অ্যাডাপ্টারটা ইন হবে, সেই অ্যাডাপ্টারটা ইন হওয়ার সময় এখানে 19 ভোল্ট আসবে। এই 19 ভোল্ট এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন 19 ভোল্ট। এই 19 ভোল্ট আপনাদের ইন হবে এই সার্কিটের আইসিতে যখন 19 ভোল্ট ইন হবে, ইন হওয়ার সাথে সাথে আমাদের এই সার্কিট কি করবে, এখানে আমাদের তিনটা সাবজেক্ট আসবে। একটা হচ্ছে যে আমাদের রেফারেন্স ভোল্টেজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেফারেন্স 2 ভোল্ট অর্থাৎ 1.8 ভোল্ট মানে এভারেজ 2 ভোল্ট সাপ্লাই। আরেকটা হচ্ছে যে আমাদের এখানে এলডিও 3 ভোল্টেজ তৈরি হবে। এন্ড দেন এখানে আমরা একটা, যেহেতু এখানে মিটার বসাতে একটু জায়গা সংকট, তাই আমরা এখানে একটা এলইডি বসিয়ে দিয়েছি। এই এলইডিতে বুঝতে হবে যে আমাদের এলডিও এটা 5 ভোল্ট, আর এটা হচ্ছে এলডিও 3 ভোল্ট, আর এটা হচ্ছে আমাদের রেফারেন্স। এই তিনটা সাপ্লাই আমাদের আগেই তৈরি হবে যদি 19 ভোল্ট ঢুকি। 19 ভোল্ট ঢুকার মাত্র এই তিনটা সাবজেক্ট যখন আমার আগেই তৈরি হবে, এরপর আমাদের এই কয়েলের ভিতরে আমাদের কি করবে, এই আইও সাপ্লাই থেকে যদি আমাদেরকে এনাবল করে সার্কিটের ভিতরে, দেন আমার 5 ভোল্ট 3 ভোল্ট তৈরি হবে। তো শিক্ষার্থী বন্ধু, আমরা যদি 19 ভোল্ট এখানে না ঢুকে তাহলে কন্ডিশন কি হবে আমরা দেখি। আমরা 19 ভোল্টটাকে দিলাম অফ করার পর অর্থাৎ এই সার্কিটে টোটালি কোনো সাপ্লাই ঢুকতেছে না। যদি টোটাল কোনো সাপ্লাই না ঢুকে তাহলে আমরা এখানে 19 ভোল্ট পাবো না। এই আইসির গোড়াতে আমরা বা আইসির একেবারে পিনে ভিসিসি পিনে আমরা কোনো 19 ভোল্ট পাবো না। এন্ড দেন আমাদের রেফারেন্স ভোল্টেজ পাবো না। এখানে আমাদের এলডিও ভোল্টেজ এলডিও 3 এলডিও 5 পাবো না। এনেবল তো দূরেই থাক, কোনো কিছু আমরা পাবো না। যদি আমরা এটা বুঝতে পারি, পিন চেক করে যদি দেখতে পারি যে আমাদের 19 ভোল্ট আসে নাই, তাহলে আমাদের এখানে যে 19 ভোল্ট অথবা 12 ভোল্ট যেটা আসছে, এখানে যে সিএলআর আছে সেই সিএলআর এ হয়তো আমাদের কোনো প্রবলেম হচ্ছে, এখানে কোনো ভোল্টেজ আসতে পারতেছে না। তাহলে সেক্ষেত্রে বলতে আমরা যদি কোনোভাবে এখানে যদি আবার 19 ভোল্টটাকে এনে দিতে পারি, তাহলে কিন্তু আমার আবার এখানে 5 ভোল্ট 3 ভোল্ট এবং এলডিও ভোল্টেজ গুলো চলে আসবে। এই ছিল আমাদের একটা ফল্ট। এটা হচ্ছে মাস্টার ক্লাসে আমাদের একটা ফল্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় ফল্ট হচ্ছে যে আমাদের এই আইসি থেকে আমাদের কিন্তু কি করবে, এলডিও 3 বানাবে। আর এই আইসি এলডিও 3 যদি আমাকে বানায়, আর ওই এলডিও 3 এখান থেকে গিয়ে আমাদের আয়তে আসবে। এলডিও 3 আয়তে আসলে আয়ো রান করবে। এখন যদি আয়ো রান না করে তাহলে কিন্তু আমার আবার 5 ভোল্ট 3 ভোল্ট তৈরি হবে না। আমি আয়োর যে ভোল্টেজটা, আয়োর যে সাপ্লাই লাইন সেটা যদি আমি বন্ধ করে দিই, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আপনারা এখানে দেখেন আমার আইসিতে কিন্তু ঠিকই 19 ভোল্ট ঢুকছে, কিন্তু আমি যখনই এলডিও সাপ্লাই আয়র থেকে বন্ধ করেছি তখন আমার 5 ভোল্ট 3 ভোল্ট অর্থাৎ আমাদের এখানে এলডিও সাপ্লাই কিচ্ছু তৈরি হচ্ছে না। কারণ কেন, আমাদের এলডিও মাইর খেয়ে গেছে, অর্থাৎ এই আইসি থেকে আমাদের এলডিও বের হচ্ছে না। সেই জন্য আয়ো হচ্ছে যে আমাদের টোটাল ল্যাপটপের ভিতরে কন্ট্রোলার, আর এই কন্ট্রোলার যদি সাপ্লাই না পায় তাহলে আপনি এখানে কিন্তু আপনার এই 5 ভোল্ট 3 ভোল্ট চালু হবে না, কারণ এই 5 ভোল্ট 3 ভোল্ট কিন্তু আয়োর উপরে ভিত্তি করে চলে। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমি যদি কোনোভাবে যদি আয়োতে যদি আবার আমরা এলডিও সাপ্লাইটাকে পৌঁছাই দিতে পারি অথবা 5 ভোল্ট 3 ভোল্টের এলডিও তৈরি করতে পারি, তখন কিন্তু আমার আয়ো আবার রান করবে। আয়ো রান করার পর এখানে যদি আমরা এখন এই যে আমাদের 5 ভোল্ট 3 ভোল্টকে যে এনাবল করে, এই এনাবল সাপ্লাইটা যদি বন্ধ করে দিই বা প্রবলেম হয়, মনে করেন আমার 5 ভোল্ট 3 ভোল্টে এখানে আমাদের 19 ভোল্ট ঢুকছে, রেফারেন্স এবং এলডিও ভোল্টেজ সব তৈরি হচ্ছে, আমার কিন্তু এখানে কি তৈরি হচ্ছে না,
এনাবল ভোল্টেজ তৈরি হচ্ছে না। যখনই আমার এনাবল ভোল্টেজ তৈরি হচ্ছে না, এখানে আপনারা দেখেন 19 ভোল্ট ঠিকই ঢুকছে, এখানে আপনারা দেখেন এলডিও 3 ভোল্টেজ তৈরি হচ্ছে। এন্ড দেন আমাদের এইখানে কিন্তু এলডিও 3 ভোল্টেজ তৈরি হওয়ার পরও কিন্তু আমরা কি করতে পারতেছি না, এই জায়গায় আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট ঢুকতেছে না। যদি 5 ভোল্ট 3 ভোল্ট না ঢুকে তাহলে কিন্তু আমাদের এনাবলের এখানে 5 ভোল্ট 3 ভোল্টের যে এনাবল ভোল্টেজ, এনাবলটা যদি না ঢুকে তাহলে 5 ভোল্ট 3 ভোল্ট আমার তৈরি হবে না। আপনি যদি এনাবল ভোল্টেজটাকে যদি আয়ত থেকে যদি ঠিক মতো করে যদি কানেকশন করে দিতে পারেন তাহলে কিন্তু আমার আবার 5 ভোল্ট 3 ভোল্টটা তৈরি হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধু, এই ছিল হচ্ছে যে আমাদের 5 ভোল্ট 3 ভোল্ট সার্কিটের একটা ক্লাস। এখানে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট ক্লাস আছে, সেইখানে আমরা এই মাস্টার ক্লাসে যখন এখানে আপনারা জয়েন দিবেন তখন 5 ভোল্ট 3 ভোল্ট সার্কিটের আরো মাস্টার ক্লাস আছে, সেটা আমরা দেখাবো। আর শিক্ষার্থী বন্ধু, যখন 5 ভোল্ট 3 ভোল্ট যখন তৈরি হবে না তখন কিন্তু আমার ল্যাপটপের পাওয়ার তৈরি হবে না। আমরা এখন যদি পুরো মাস্টার ক্লাসে আমরা দেখাই যে আমরা যদি দেখাই, তো আমরা এখানে সুইচ চাপ দিব। সুইচ চাপ দিলে আপনারা দেখতে পাবেন আমাদের ল্যাপটপটাকে যখন পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পর আমাদের ল্যাপটপটা চালু হলো। ল্যাপটপটা যখন চালু হয় আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 5 ভোল্ট 3 ভোল্টের সব সার্কিট ঠিক আছে। এখানে যে আমাদের যে বুস্টিং ভোল্টেজ সেটাও আমাদের আসছে। এখানে আমাদের যে এখানে চার্জ পাওয়ার বোর্ডের যে সাপ্লাইটা সেটাও আসছে। এসি সাপ্লাই যেটা অর্থাৎ আমাদের চার্জিং সার্কিট থেকে যে সাপ্লাইটা আসবে সেটা আসবে। এন্ড দেন এখানে লিড সুইচের সাপ্লাই আসবে, এখানে বায়াসের সাপ্লাই আসবে, এখানে আমাদের অনেক সার্কিটের ক্লাস আছে সেগুলো আসবে। তো শিক্ষার্থী বন্ধু, এই ছিল হচ্ছে যে আমাদের সার্কিটের 5 ভোল্ট 3 ভোল্ট ক্লাস। তো 5 ভোল্ট 3 ভোল্টের ক্লাসটা আমরা এখানে মাস্টার ক্লাসে আমরা বুঝাবো কেন এই সাপ্লাইটা বন্ধ হতে পারে, কেন এই সাপ্লাইটা বন্ধ হলে কোন কোন সার্কিট আমাকে ইউজ করতে হবে, কোন কোন সার্কিটের বেলা আমার কতটুকু করতে হবে, এইটা আমরা এখানে দেখাবো। মাস্টার ক্লাস সাথে সাথে আমরা মাদারবোর্ডকে হাতে রেখে এবং আমরা থিওরিক্যালি হাতে কলমে বুঝিয়ে এবং মাস্টার ক্লাস দিয়ে দেখিয়ে দেখাবো। আমাদের আরেকটা বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় এই যে 19 ভোল্ট পাচ্ছি, অর্থাৎ ল্যাপটপের ভিতরে যখন আমরা ইন ভোল্টেজ দিচ্ছি, এই ইন ভোল্টেজটাতে কিন্তু কত অ্যাম্পিয়ার নিচ্ছে পুরো ল্যাপটপের ভিতরে এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধু, এই অ্যাম্পিয়ার কখন কোন সার্কিট আমাদের বন্ধ হলে কত অ্যাম্পিয়ার হবে, কোন কয়েল সাপ্লাই অফ হয়ে গেলে কত অ্যাম্পিয়ার হবে, আর কোন কয়েল সাপ্লাই বন্ধ হয়ে গেলে কোন কোন কয়েলগুলো চালু থাকবে, আর কোন কোন কয়েলগুলো অর্থাৎ এখানে যে পাওয়ার সোর্সগুলো আছে কোন কোন কয়েলগুলো চালু হবে, কোন কোন কয়েলগুলো বন্ধ হয়ে যাবে, বা কোন কোন কয়েলগুলো আমাদের চালু থাকলে কোন কোন কয়েল পর্যন্ত সাপ্লাই থাকবে আর কোন কোন কয়েল পর্যন্ত সাপ্লাই থাকবে না, এখানে ডিটেইলস দিয়ে আমরা এখানে নিচ মাস্টার ক্লাস আমরা দেখতে পাবো এই মেশিন। তো শিক্ষার্থী বন্ধু, এইভাবে আমরা মাস্টার ক্লাস আমরা দেখাবো প্রত্যেকটা ল্যাপটপে। এখন চোখের সামনে আমরা প্রত্যেকটা সার্কিটের, এখানে আমরা যে সার্কিটের কথা বলেছি যে 5 ভোল্ট 3 ভোল্ট ক্লাস আমরা আজকে দেখিয়েছি। এরপর র্যাম ক্লাস, যদি আমাদের র্যামের যে সাপ্লাই বন্ধ হয়ে যায়, যদি র্যামের সাপ্লাই যদি বন্ধ হয়ে যায় তাহলে এই মাস্টার ক্লাসের আমরা দেখতে পাবো র্যাম সাপ্লাই বন্ধ হলে আমাদের কোন কোন সার্কিট চালু থাকবে এবং এখানে ডিসপ্লেতে কি হবে, পাওয়ারে কি হবে, এগুলো আমরা এখানে দেখতে পাবো। ঠিক 1.8 ভোল্ট যেটা আমাদের পিসিএস সাপ্লাই এলবিডিএস এর, এটা যদি আমাদের সাপ্লাই প্রবলেম হয়, এই সাপ্লাইটা যদি তৈরি না হয় তাহলে ল্যাপটপের কি কন্ডিশন হবে, এখানে ডিসপ্লে কি কন্ডিশন হবে, অ্যাম্পিয়ারের কি কন্ডিশন হবে, ফল্ট কি হবে, পাওয়ার সুইচ দিলে কি সিস্টেম দেখাবে, কতটুকু সার্কিট পর্যন্ত রান করবে, কতটুকু সার্কিট পর্যন্ত রান করবে না, একদম টোটালি এখানে আমরা দেখে আমরা বুঝতে পারবো। এরপর হচ্ছে 1.05 ভোল্ট যেটা আমাদের পিসিএস এর জিসিসিপি যে সাপ্লাইটা, এইটা যদি বন্ধ হয় বা এটা যদি কোনো ফল্ট হয় তাহলে ল্যাপটপের কন্ডিশন কি হবে এবং অ্যাম্পিয়ার কত হবে, এন্ড দেন পাওয়ার সুইচ চাপ দিলে কি ঘটনা ঘটবে, সার্কিট কতটুকু পর্যন্ত সাপ্লাই থাকবে, কতটুকু পর্যন্ত সাপ্লাই থাকবে না, এগুলো ডিটেইলস আমরা এখানে দেখতে পাবো। অর্থাৎ ওভারঅল টোটাল সার্কিটে কি ঘটবে কি ঘটবে না সেটা আমরা এখানে প্র্যাকটিক্যালি দেখতে পাবো নিজ চোখে। আমরা নিজেরা প্রবলেমটা ক্রিয়েট করব, প্রবলেম ক্রিয়েট করার পর আমরা আবার ওই ক্রিয়েটটা করার পর কি কি সিম্পটম আমরা দেখব, ওই সিম্পটমগুলো আমাদের মাথায় বা আমাদের জ্ঞানে রেখে দিব। ওই সিম্পটম অনুযায়ী, অ্যাম্পিয়ার অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী আমরা দেন ওভাবে সার্কিটকে রিপেয়ারিং এর ডিসিশনে পৌঁছাতে পারবো। এটাকে এক ধরনের আপনি মনে করেন ডাক্তাররা যখন কোনো চিকিৎসা দেয়, চিকিৎসা দেওয়ার আগে তারা কি করে বিভিন্ন রকমের আপনাদের টেস্টিং করানোর জন্য ডায়াগনস্টিক টেস্টিং পাঠানো হয়, যে এই টেস্ট ওই টেস্ট এই টেস্ট, এই টেস্টগুলো দেখার পর ডাক্তাররা একটা সিম্পটম অনুযায়ী এবং টেস্টের রেজাল্ট অনুযায়ী একটা ডিসিশনে পৌঁছাতে পারে যে আমরা এখন দেন নাও আমরা অপারেশনে যেতে পারি। এই অপারেশনে তখন তাদের
ফলটা বেশি থাকে। কারণ কেন, যদি আমি একটা আন্দাজি অপারেশন করতে যাই, যে আমি কোনো ডিসিশন না নিয়ে একটা আনারি ডিসিশন নিয়ে ফেলাম যে টেস্ট তো আমরা বুঝতে পারতেছি না, মেবি প্রবলেম থাকতে পারে, অপারেশন করে দেখতে হবে। তো ওই অপারেশন থেকে আমি যদি টেস্ট করে রেজাল্ট বুঝে যদি দেখি অপারেশন করতে হবে কি করতে হবে না, কোন জায়গায় অপারেশন করতে হবে, কোন জায়গায় কাটাছিড়া করতে হবে, এটা টেস্ট রেজাল্টের উপরে ডিপেন্ড করে। ঠিক আমরা যদি এখানে এই টেস্ট রেজাল্ট, এই মাস্টার ক্লাস কিন্তু আমরা টোটাল এখানে বায়োগ্রাফি ভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কোন জায়গায় আমাদের গ্রাফে প্রবলেম হচ্ছে, কোন এরিয়াতে প্রবলেম হচ্ছে, টেস্টিং এ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর এই টেস্টিং এর পেয়ে যাওয়ার কারণে আমরা ডিসিশন মেকিং করতে পারবো যে কোন জায়গায় আমাকে অপারেশনে নামতে হবে, কোন সার্কিট পর্যন্ত আমাকে অপারেশনে সাকসেস আনবে। এবং এই সাকসেসের কারণে আপনার কনফিডেন্স বেড়ে যাবে এবং ল্যাপটপ রিপেয়ারিং বলেন বা ইলেকট্রনিক্স এর যতগুলো মডেল ল্যাপটপ আছে সবগুলো রিপেয়ারিং সম্বন্ধে একটা নলেজ তৈরি হবে। আর এই বেটার নলেজ দিয়ে আপনার কনফিডেন্স দিয়ে আপনি আপনার ব্রেনকে বা আপনার স্কিলকে আরো আপডেট করতে পারবেন, আরো গ্রো করতে পারবেন, এন্ড দেন আপনাদের মনের ভিতরে যে ভয়টা থাকতো ওইটা চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন, টেক কেয়ার করবেন, আপনাদের নিজেদেরকে টেক কেয়ার করে ব্রেনকে আরো শার্প করেন। আর মনে রাখবেন যে ছুরি দিয়ে আপনারা সবকিছু করতে পারবেন, বাট এই ছুরিটা ধার রাখতে হবে, কারণ ছুরি যদি ধার না থাকে তাহলে কিছুই করতে পারবেন না। তো ছুরিটা বোঝানো হচ্ছে জ্ঞান, জ্ঞান যখন ধার থাকবে তখন আপনি সব কাজ করতে পারবেন, আর জ্ঞান যদি ধার না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। তো সেক্ষেত্রে বন্ধু, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। টাটা, টেক কেয়ার, বাই বাই।